এসে পড়ছি নতুন একটা হ্যালো। ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আমার টিমমেটের সাথে খেলছি। তো আমার টিমমেট হচ্ছে রাইয়ান ভাই। সে আমার খালাতো ভাই লাগে। সে একটু পাগল টাইপের। লাঠি খাইছা সে একটু পাগল টাইপের, আপনার সাউন্ড শুনে বুঝতেছেন। বলতেছে এটা ওর বোন এমন মজা করতেছে। একটু মজা করে ভাই। তো রজকে কিছু নামে নাই ভাই, নাম এনে মারবো রজকে। তো গাইজ আমরা যে সময় প্লেয়ার লাইনে ছিলাম ওই টাইমে রজকে খালি হট ড্রপের কথা জায়গা বলতেছে, ছিল। কি বলবা তাই ভাইয়ারে? তোমার টিভি ছেড়ে দিই, চলো তাহলে হট পয়সা ড্রপ থাকবে আমি রজকে ছিল। গিরি জাপাইস গিরি জাপাই তিরাস পর তিরাস বুঝলাম না, তাহলে আমার এই জুতা দিয়ে তো গাইজ রজকে কোনো এনিমি নামই নাই কিন্তু ওই পাশে একজনের ফায়ারিং পাচ্ছি। রাইয়ান বট মনে হয়। তো রাইয়ান ওরে মাইরা দিচ্ছে M16 দিয়া। তোমার জন্য ব্যারেল ব্যারেল রাখছি, যাও ব্যারেল নাও গা। ও আমার সবচেয়ে পছন্দের বন্দুক ব্যারেল। এটা ছাড়া ভাই আমি খেলতেও পারি না, যা সত্যি কথা। ব্যারেলটা I'm out. Need ammo. আসো আমার কাছে, আমার কাছে আয়রা, আমার কাছে সাব একদম 33 আমার তো গাইজ তাতেই হবে। Let's go. তো আমরা এনিমি পাচ্ছি না অবশ্য। আরে রাইয়ান একটা দুইটা ভাই আমারেও মারতে দে, তুই তো সব মারতেছস। এবার এনিমি একটা তুমি মারবে, নিয়ে লোক বা বট তুমি এবার আমার কাছে। ও একটু ভাই পাগল টাইপের। তাই ভাইয়া কি গেম প্লে রেকর্ড করতেছো? আমি ওর এখনো বলি না আমি গেম তাই প্লে ভাইয়া রেকর্ড করতেছি নাকি। না, তাহলে মাইক অফ করে রাখছো কেন? Let's go. M16 আছে, লাগবো? I got মানে কি supplies. ভাই? আমার এটার ভিতরে এমও আছে 30টা। এ শালা বট, বাবা একটা কিন্তু টি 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 টি। ভাই तुझको लगाऊंगी मैं गीत जो आगा चुला लगा सब की দিয়ে Let's করব go. পিস্তল। আরে কি শুরু করছে? এক হাত দিয়ে ধরে রাখছি। ওই ডিসকে ডিসকে ওই ডিসকে ডিসকে ওই ডিয়া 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 ডিয়া। ও ওই চালাবে না। मैं किससे सारा कुछ ठीक है। তো গাইজ আমি এখন কোচিংয়ের দিকে যাচ্ছি।
KRGB-তে মনে হইতেছিল যে আল্লাহ লাস্ট লাস্ট এনিমি আছে দেখি পিছকে তো হোয়াটস গাইস সাইড মো রিয়েল এনিমি রিয়েল এনিমি রিয়েল এনিমি রিয়েল এনিমি ব্যাপার না, রিয়েলি হোক আর যেই হোক খাবো ওকে আজকে। চল Let's go. দাঁড়া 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 এটা গেছে মিনি রেমোট আলো তো গাইস আমি এনিমি খুঁজতেছি। ওরে আইসি Let's go. লইটা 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 আরে ভাই ও একটু বেশি পাগল ছাগল আসলেই। কোচিং কিতে কিনি তো গাইস আমি এখানে একটা ডাউন দিচ্ছি। তো আমি একটু উপরে জায়গা মাইরা দিব I'm out. Need ammo. और ठीक ठाक है एनिमे একটু হচ্ছে না থাকে একটা সে Form up on me. হ্যাঁ দাঁড়া দাঁড়া কেমন চাই I'm out. Need ammo. গাইস আমি এখানে অনেক এনিমিটাই খুঁজতেছি। কোন জায়গায় Form up on me. নিচে পুশ দেই চলো বুঝি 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 রিয়েলিস্টিক ওরে ভাই সাপ তো গাইস আমার হালকা পাতলা অনেক লুট লাগতো, তো আমি এখানে যাইয়া কিছুই পাই না অবশ্য। Let's go. এর কাছে এনার্জি ড্রিঙ্ক আছে তো গাইস এখন আমি এখানে এনার্জি নিব। ও আমার একটা পছন্দের বন্দুক আমি পেয়ে গেছি এখানে। চল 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 এখন ওই পাশে একটা ক্লিয়ার করতে হবে মোর কি হইতাছে এগুলা তো গাইস আমারও নেটটা স্লো, ওরও নেটটা স্লো, তাই আমরা একটু সাবধানে যাচ্ছি। তো গাইস আমার মনে হলো স্কোয়াড হাউসে এনিমি আছে, কারণ স্কোয়াড হাউস এখানে জায়গা যেখানে এনিমি থাকলেও থাকতে পারে। তো আমার চিন্তাধারা পুরাই ভুল ভাই, এমনকি স্কোয়াড হাউসের প্রত্যেকটা কোনা খুঁজেও একটা এনিমি পাইনি। ও ভাই আমি এখানে আইতে গেছি, আমি এখানে একটু বট ফায়ার দিই। Enemies ahead. তুই এটা করতে নেট খারাপ হইতেছে কে তো গাইস ওরও নেট অনেক খারাপ, আমারও মোটামুটি নেটটা খারাপই আছে। এটা একটা ঘুষি দিতে হইবে
Let's go. যে সাইডে লোকেশন দিছে ওই ওই যে ও কইছে প্রিন্ট উপরে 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 তো গাইজ এখান থেকে আমি হালকা পাতলা লুট নিব। আইতাছে Let's go. চলো নিচে নিচে পুষতে পুশিং কি তো অনেক জায়গা ক্লিয়ার করে বাকি আছে দাঁড়া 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 এখানে দাঁড়া ভাই ওই আল্লাহ জানে কি করতেছে P92 দিয়া। Marked a location. চলো দেখতে রে আমি এত করে আছি তাও উঠান পারতেছি তো গাইজ ওখানে অনেকক্ষণ ধরে কি জানি ফায়ার করতেছে। আগে খালি দেখতে আমি বট না জানো পিন যখন তোমার ভালো থাকে তখন আমার খারাপ হয়ে যায় যখন তোমার খারাপ থাকে তখন আমার ভালো লাগে এটা বাসায় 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 Marked a location. উপরে যাও মনে হয় অফলাইন প্লেয়ার ছিল, বুঝলাম না এখানে চুপচাপ বসে আছে কেন। তো আমার এখানে অনেক যথেষ্ট লুট করলাম। আরে ভাই আমার একটু ব্যারেলের আসছে উপরে ফায়ার দিছিল না সবগুলি বেশিরভাগ Let's কিলে go. তুমি করছো আমি করি নাই তো গাইজ এখানে ওই মোটামুটি কিল পায় না, ওই এখানে আইসা খালি বটই মারতে পারছিল বেচারা। একটা আছে বডি আছে যেটা আমাদের ব্যারেল প্লাস বডি এখানে অনেক ঘোরাঘুরি করলাম, দেখি কোনো এনিমি পাই নাকি। তারপরে আমি আমার বাগিটা উঠাবো, সেখানে যাবো গা। উপরে সম্ভবত একটু বুলেট ছিল, তা আমারও দরকার নেই, ওর দরকার হলেও থাকতে পারে। অনেক রিয়েল প্লেয়ার ছিল মোটামুটি। তারপরে এখন আমরা একটু দূর থেকে ট্রাই পেয়েছি। এক একটা প্লেস চলো খালি করি এখানে আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করে দেখি সামনে একটা দুইটা বাসা আছে, যদি নিয়ে বেড়ে এটা তো ভাগ্যই ভালো। তবে আমার হালকা হালকা ল্যাগ খাচ্ছে। Stop.
আমার চালাইতে দাও। তো গাইস ওই একটা বট মারছে, এটা যে খুশি। এক জায়গা দেখা রিয়েলি দেখ ঠিক আছে। রেল ক্যাম্পিং অফ দ্য বেস্ট প্লেস। ও আপনাদের আজকে একটা জায়গা দেখাবো। ফাটাইছে, দেখছেন দেখছেন তখন এমন জায়গা ভাই কারণ মারাত্মক। ভাবতেছে এন্ডে এখন বেরোবা কেমনে, দাঁড়াও তোমারে দেখাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুক। Let's go. আরে ওই ভিতরে ঢুক। দেখো এই যে আমি এটা বাজে তাই না, ভিতরে এই যে ঢুকবা, ঢুকার ওর পরে মতো যে চিল্লাইতে থাক। দেখ, আরে এনে আয় না, I got ভিতরে ঢুক। supplies. দেখবেন কেমনে দৌড়ে আসে, দাঁড়া। বললাম ভাই ঠিকই দৌড়ে আইব। এখন এই যে তাহলে এনে আসো এনে। যাবে। তো রাইয়ান ওঠো, আসো আসো রাইয়ান আসো, আসো জোনে চলো। ওঠো। আর রাইয়ান তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, এটা আমি রেকর্ডিং করতেছি। কি করতেছো? রেকর্ডিং অলরেডি 7টা কিল হয়েছে। যদি এটা দিবেন, অনেক সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর কালার ওয়ার আপনি বলি নাই আরে বল। আর যদি মনে করে কিল টিল ভালো পাই তাইলে আপলোড করব। ভাই আমার ডেইলি দিনের মতো একই সমস্যা এখন হইতাছে, পিং মোটামুটি অনেক হাই। আর কি এমন হায়ার হাইতে জন্ম হয় না। তাহলে একটু সেফটিও তুইব, আর তো কিছু করার নেই। তো এখানে সামনে কয়েকটা বাসা আছে, দেখি একটু কভার নেই। তারপরে তোরে কয় ক্যান पुराने बातों को भूल जाइए, ऐसा पत्थर के भूल जाइए। भाई साहब भाई ना रोहन মতো যদি আমাদের ইউটিউব চ্যানেল হইতো, এই নে। এক একটা ভিডিওতে 300-400 মিলিয়ন ভিউ। কাদের ভাই, ওদের হবে, ওরা অনেক পরিশ্রম করছে। ভাই 3 বছর না 4 বছরের মধ্যে ওরে 4 বছর কম, আমরা 250 বিলিয়ন বছর হয়ে গেল। 4 বছর কম। আচ্ছা এইগুলি তেমন এনিমি থাকলেও থাকতে পারে আমার যতটুকু মনে হইতেছে। এই ড্রপ কো, তুই চালাতো গাড়ি, আমি সাউন্ড টাউন পাইতাছি না ড্রপের। ও ভাই ভাই ভাই, যারা মারতে যায় আমার এটা বট। বড় বুঝলাম মারলা তুমি তাই না, কিন্তু কি বাসটা খাইলাম আমি, এরকম দেশের আচ্ছা বিচার। দেন সাইলেন্সারটা দে তো, সাইলেন্সার ওই যে তোর ব্যারেলে যেটা লাগাইছোস, তুই ফ্ল্যাশটা ল। সাইলেন্সার আমার না, ফ্ল্যাশ হাইডার লাগে না, আমার সাইলেন্সার লাগে। আরে ভাই আমার ব্যারেলের বুলেট লাগবো, ব্যারেলের বুলেট নাই আমার কাছে, ব্যারেলের বুলেট। এই যে বুলেট শেষ। হ্যালো রাইয়ান। কি কিসের জন্য এত পপুলার হইছে? আরে ভাই এনিমির গাড়ি গেছে, তুই কি সাউন্ড শুনোস নাই? যা আচ্ছা আচ্ছা আমি নিয়ে যাইতাছি তোর এনিমির কাছে, মারতে হবে কইলাম, মারিস দেখা।
এলিমিনাটি পপুলার হয়েছে কারণ বিবিকে বাইন্স রে যখন রোস্ট করছে তখন এত বেশি পপুলার তারাও কেন তুই কি কাউরে রোস্ট করবি? রোস্টিং ইউটিউব চ্যানেল। ইনকি তোর অতিরিক্ত হাই। কুলে আমরা বর্তমানে আছি ওই যে এনিমি ভাইয়ান একটু গাড়ি থেকে ওই দাঁড়া, আমি নিয়ে যেতেছি। আন্দাজে এনিমি স্পট করো না তুমি আরে আনতাছে না, গাড়ি আমি বললাম না এখানে এনিমি আসতেছে, গাড়ি ঢোকা। আমার যদি স্ক্রিন রেকর্ডারটা একটু অন থাকতো তাহলে বুঝতাম আর কি পিং চলতেছে আরে ভাই আমি ওখানে ব্যারেল ফালাই দিয়ে এসছি, ওখানে ব্যারেলটা ফালাই রেখে দিয়ে এসছি। nowhere where Ryan is here একটা AK-47 এর বুলেট পেলাম না। কারে মানুষ বট? আরে ভাই ভাই বট আইছে আরেকটা। আরে বট না বট কি রে বটের বাচ্চা? এই বটটা মারতে দাও ভাই মার। এই বটার তোর কপালে ছিল না। মারবার তো অনেকই দিস তো আচ্ছা এটা তুই মার, দেখ পাস নাকি। আইসোস? আশীর্বাদ সবার পাওয়া যায় আছে কোনো বটই তো নাই বাকি ও তুই ফায়ার খালি এমনি দিতেছিস? বট ফায়ার দিতে যাতে এনিমি রাস ওকে ওকে আয় আয় আয়, এখন গাড়ি নে, এখন গাড়ি নে, এখনই ভাই যত এনিমি পাওয়ার পাবো, তারপরে আর পাবো না। জলদি উঠ গাড়িতে। কোন প্রকার আজ কিল করছি মাত্র তুমি কয় কিল করছো আমার 9টা। আরে কোচিং একটু কোচিং দিতে, কোচিং দিতে তো তুমি বেশি কিল করছো আরে কোচিং দিতে পাইছি, সবটি আমার সামনে আয়া করছে, আমি কি করব? এই মে সব কিন্তু বট ছিল না কোচিং কোচিং জানো কি হয় কোচিংয়ের সবগুলি ভাই ভালো প্লেয়ার ছিল, কোচিংয়ের সবগুলি প্লেয়ার ভালো ছিল মোটামুটি, কিন্তু এই যে এখন যেগুলো পাইতেছি বট। বট দেখে কইরা দিছে আমার হুম আমি জানি তুমি কইছো আমার এই কিল দিস এর লাগা আমি আর কিলই করি নাই যা লাস্টের দিকে একটু এডব্লিউএম দামি লই, ভাই, এর এডব্লিউএম থেকে দামি লই। একটা টাক্কা সে হেডশট মারার লাগবো খালি কাউরে, তাহলেই তো মজা আসে। এনিমি কো ভাই, কেরা মারে রে? মই গাই তোর দাঁড়াও জানো আমি কি স্পেশাল জিনিস রেখেছি বল হ্যালো ব্যাটলাম ভাই, তুই রিকয়েল কন্ট্রোল করা পারবি না, চাঁদের দেশে যাবো রিকয়েল। গ্রিট না ফর গ্রিট ভাই ফর গ্রিপ ছাড়া তার জন্য আমি কিলই পাইলাম না তোমারে কিল বাড়তে বাড়তে আমি বাইতে গেছিলাম আরে ভাই কিল পাবি, এই যে লাস্টের দিকে না আমার আর একটা কিল পাইলে আমি ডাব করে দিব, আর যদি না পাইতে এটা কিছু করার নেই। কি রে এনিমি ক্যাম্পার কই ক্যাম্পাররা? আচ্ছা উপরের দিকে যাই ভাই, নিচের দিকে যেহেতু এনিমি কোনো দাঁড়া মারছর গুড। কেডা বলে কোপন করে স্প্রে আচ্ছা গাড়িতে ওঠ, ভালো করছস। এই যে পাইছি পাইছি, এখন পাইলাম এখন পাইলাম। ও ভাই আইতেছি, কই রে একটু লোকেশন দে তো। ভাই কেলকে নিজের জীবন ভালো লাগে না Enemies ahead! জন্মের ড্যামেজ দিছি পুশ না দিলে আর টিকা পারবা না আরে দাঁড়া আমি দেই, এডব্লিউএম আছে না আমার কাছে? পারতেছে হ্যাঁ পাট্টাছে ভাই দিমু। প্লিজ এটা ব্লেমটা আমার দাও না তোমার আমি সাকসেস হয়ে দিব
কাপড় নেই, কাপড় নাই, আমার কাপড় লাগবে না, ওগুলো ওগুলো আমি সব ধুবো নি। রাইয়ান চুপ থাক। ওয়েস্ট করবে দাও না আমারে। আরে ভাই একটু চুপ থাক তো, এমন ওয়েস্ট করে আমি শিখতে অসুবিধা কি? আমি তো কখনো স্নাইপার চালাই না। দে না রে ভাই প্লিজ দে। আরে চুপ থাক, ম্যাচ ম্যাচ থেকে বাইর হ। তোমার এই কিলই দিব না। কিল দিবে না তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই।